হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন যে পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের গায়ের রং ভিন্ন ভিন্ন রং হয়ে থাকে? তো চলুন আজকে দেখে নেওয়া যাক। নাম্বার 1, রঙিন সুন্দর পাখি। এই প্রজাতির পাখিদের পালকের রং নীলাভ বেগুনি বর্ণের। এরা সব ভুক প্রজাতির পাখি। পাখিরা সাধারণত গাছের ফলমূল সহ তাদের অন্যান্য খাদ্যাদি খেয়ে থাকে। এরা জর্জিয়া বন জঙ্গলে আশেপাশে যে লোকালয় গড়ে উঠেছে সেই সব জায়গায় এদের দেখতে পাওয়া যায়। এজন্য এদের বসবাস জঙ্গলের পাশে এবং মাঝে মাঝে লোকালয়ে বিচরণ করে থাকে। নাম্বার 2, সুন্দর পাখি। এদের মকিংবার্ড বলা হয়। এই নামের অর্থ হলো উপহাস করা পাখি, কিন্তু এদের এমন নাম হওয়ার কারণ হলো এরা অন্যদের নকল করে থাকে। এরা প্রকৃতির যে কোনো শব্দ শুনে তার নকল করার চেষ্টা করে। মজার বিষয় হলো যে এরা যে কোনো ধরনের প্রাকৃতিক শব্দ শোনার পর তার নকল করে নিজেদের গলায় দিয়ে ওই আওয়াজ করে থাকে। এই প্রজাতির পাখির সকল ধরনের আওয়াজ বের করার জন্য ভোকাল কর্ড রয়েছে। শহরে অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। নাম্বার 3, রুবি ক্রাউন পাখি। শীতকালের জর্জিয়া অঞ্চলে এই ছোট প্রজাতির পাখিটিকে দেখা যায়। এদের ওই অঞ্চলের জঙ্গলগুলোতে দেখতে পাওয়া যায়। পোকামাকড়ের খোঁজে পাখিরা পোকামাকড় খেয়ে থাকে, যা তাদের নিত্যদিনের খাদ্য তালিকায় থাকে। তবে এদের মাথার উপরে লাল রঙের ঝুঁটির মতো থাকে, যা বিপরীত লিঙ্গের পাখিকে আকৃষ্ট করতে সহযোগিতা করে থাকে। শীতের সুন্দর অতিথি পাখিদের মনীয় বার্তা কিভাবে দেয়? নাম্বার 4, ছদ্মবেশী পাখি। এদের নাম এমন হওয়ার কারণ এদের শরীরের গঠন এবং দেহের সুন্দর পালকগুলো, যা এই পাখিকে অন্যদের থেকে বেশ আকর্ষণীয় করে থাকে। চোখের চারপাশে বর্ণের পালক থাকায় এদের গুপ্তচর মন দেখায়। মাথার তীক্ষ্ণ ধরনের ঝুঁটি থাকায় এদের আমাদের দেশের বুলবুলি পাখির মতো দেখায়। পরিশেষে এমন সুন্দর উড়ন্ত পাখি শুধু বাহিরের দেশেই পাওয়া যায় না, বরং আমাদের দেশেও পাওয়া যায়। এমন ধরনের কিছু দেশি পাখি আছে যা আমাদের চারপাশেই দেখতে পাওয়া যায়। তবে বর্তমানে শহরে অঞ্চলে তেমন পাখিদের দেখা মিলে না। তবে গ্রামের দিকে বাগান কিংবা গাছগাছালি আছে, ওই পাশে এলাকাগুলোতে এদের দেখতে পাওয়া যায়। সাধারণভাবে বুঝতে হবে যে যেখানে খাদ্য এবং পানির সন্ধান আছে সেই সব এলাকাগুলোতেই কেবল মাত্র পাখিদের সন্ধান মিলে।